আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা একটা নতুন মাটির হাঁড়ি। হাঁড়িটি আমি দেখে দিচ্ছি। হাঁড়ির মধ্যে আমি স্পেশাল একটি রান্না করব আজকে। আজ আর কি সেটা হলো, এটাকে পাঞ্জাবি বিপ বলা হয় বা হাঁড়ি বিপ বলা হয়। হাঁড়ি মাটন অনেকেই করে, তো আমি হাঁড়ি বিপ করছি। আর এটা হলো পাঞ্জাবিদের রান্না। আমি আমার এক চাচা পাঞ্জাবি থাকতো, সেই চাচির কাছ থেকে এইটা শুনেছি যে এইভাবে তারা করে, তো সেটা শুনে আমি এটা ভাবলাম যে আজকে করি ফেলি, তো আপনাদের সাথে শেয়ার করব। আমি নতুন মাটির হাঁড়িটা নিয়ে এসেছি, আমি হাঁড়িটা আলাদা করে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন বিশাল একটি পাত্র। আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। এই হলো গরুর মাংস, এখানে 2 কেজি মাংস আছে। তো মাংসটি আমি এখানে বড় একটি পাত্রে নিব, এবং মাংসের পিসগুলো কিন্তু অনেক বড় বড়, কেজিতে 18 থেকে 20 পিস হবে আর কি। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পিসগুলো। তো আমি এই পিসগুলো এখানে দিয়ে দিচ্ছি, কারণ অনেক বেশি মাখাতে হবে এবং এই বড় পাত্র ছাড়া এটা সম্ভব না। সে কারণে আমি বড় পাত্রে নিয়ে নিচ্ছি। ওখানে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি এই মাংসটা একটু এক সাইড করে রাখছি। ডিশে নিয়ে নিলাম সবগুলো, একটা সাইড করে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দেব মশলা। সর্বপ্রথমে দেখিয়ে দিচ্ছি যে কতগুলো পেঁয়াজ লাগে। এখানে আমার প্রায় 3 পোয়া পেঁয়াজ। 3 পোয়া পেঁয়াজ আমি এইভাবে পাতলা করে কেটে নিয়েছি বেরেস্তা আকারে। পেঁয়াজ সম্পূর্ণটা দিয়ে দিব। আর এর মধ্যে একে একে সব মশলাগুলো দেব। এখানে আমি দেখিয়ে দিচ্ছি কি কি মশলা আছে। এখানে আছে প্রথমে হলো এটা ধনিয়া জিরার গুঁড়া, তারপরে আছে আমার মিক্সড মশলা, যেটা আমি করি আর কি, সব রান্নার সাথে দিই, গরুর মাংস বিশেষ করে। তারপরে আছে হলো কি গরম মশলার গুঁড়া, এটা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের উপরে। এরপর আমি দিচ্ছি কিছু কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এখানে 1.5 চা চামচ আছে, মানে 1.5 টেবিল চামচ আছে। আমার আজকে ঠান্ডা লাগছে, গলাটা খুসখুস করতেছে। তারপরে আছে মরিচ বাটা। এখানে হলো মরিচ বেটে দিয়েছি, এটাতে বাটা মশলাই দেয়। আমি যেগুলো গরম মানে গুঁড়া ব্যবহার করলাম সেগুলো বাটা দিলে সবচেয়ে ভালো হয়। আসলে আমি গুঁড়াটাই দিয়ে দিলাম। এখানে আছে ধনিয়া বাটা। এরপরে আছে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। অনেক ঝাল হয়, এটা ঝাল হয় এবং টেস্টি হয়। তেল ঝাল মশলা দিয়ে এটা মাটির হাঁড়িতে করা হয়, তবে মাটির চুলায় করলে সবচেয়ে ভালো হয়। 2 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপর স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো আমি খুব ভালো করে চটকে নেব আর কি। আগে পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নেব, অনেক ভালো করে, অনেক মানে সমস্ত শক্তি দিয়েই একটু মাখিয়ে নিতে হবে আর কি মশলাটা। কারণ মাংসের সাথে প্রথমেই যদি মাখাই তাহলে হাতে যে মানে হাড্ডি দিয়ে হয়তো খোঁচা লাগতে পারে, আর সে কারণে আমি আগে মশলাটা মেখে নিচ্ছি আর কি। সো অনেক ভালো করেই অনেকক্ষণ থেকে মাখানো হলো। এখন মাংসগুলো এর সাথে মিক্সড করে দিচ্ছি। এটা পাঞ্জাবি বিপ নামে পরিচিত, বা হাঁড়ি বিপ বলেও হয়। এমন আমি প্রায় করে থাকি এবং এত ভালো লাগে। খিচুড়ির সাথে এটা আমি পরিবেশন করি।
ভালো লাগে, সাদা ভাতের সাথেও ভালো লাগে, তবে খিচুড়ির সাথে অনেকটা ভালো লাগে, মানে কম্বিনেশনটা খুব সুন্দর হয়। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু আমি শেয়ার করি, ভালো লাগবে। তো এইভাবে একটি একটি করে পিস ভালো করে কষলিয়ে মানে মশলাগুলো যেনের ভিতরে, কারণ এটা তো আর কষানো হবে না, এটা দমে রান্না করা হবে, কষলিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে, আমি এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। প্রথমে আমাকে হাঁড়িটা একটু গরম করে নিতে হবে। তো চলুন হাঁড়িটি চুলায় বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ কিছু গরম মশলা, তাতে থাকছে তেজপাতা, তারপর থাকছে দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ এবং তারা মশলাটা, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু মিক্সড করে নিচ্ছি। আসলে যখন আমি পেঁয়াজটা মাখাই তখন একটা মশলা ভুলে গিয়েছিলাম, সাইডে ছিল। তো এখানে আদা বাটা এবং রসুন বাটা, এটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু মাখিয়ে নেব। তো হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিলাম, একটু গরম হবে, গরম হলে এখানে তেলটা আমি গরম করে নেব। জানি না নতুন হাঁড়ি এটা আবার ফেটে টেটে যাবে কি না, আল্লাহ জানে। অনেক সময় এরকম হয়েছে আমার কাছে, আমি নতুন হাঁড়ি, তবে হাঁড়িটার একটা কথা বলি যে নতুন হাঁড়ি বাজার থেকে কিনে এনে প্রায় ঘন্টা 5 আমি ঠান্ডা পানি দিয়ে এটা মানে মানে একদম ভরা ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মানে প্রায় 5 ঘন্টার মতো। তারপর সে পানিটা ফেলে দিয়ে আমি গরম পানি দিয়ে আবার ভালো করে 2-3 বার ঝাঁকিয়ে নিয়েছি, ওয়াশ করে নিয়েছি। এরপর একটু একটু ডিটারজেন্ট দিয়ে মানে ভিম দিয়ে আমি একটু ধুয়ে নিয়েছি, তাহলে মাটির গন্ধটা থাকে না আর কি। তো পাত্রটি গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আবার এখানে সয়াবিন তেল এখন দিব, সরিষার তেলও দেওয়া যায়, সয়াবিন তেলও দেওয়া যায়। আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সয়াবিন তেল। এরপর আমি চুলাটা এখন বন্ধ করে দেব। আর এখন আমার মূল কাজ, সেটা হলো যে মাংসটা আমি আস্তে আস্তে করে এখানে দিয়ে দেব। মাখানো মশলাটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। মশলা মাখানো মাংস আর কি, অনেক বেশি আসলে রিচ ফুড এটা। ওই পড়লাম ভোজন রসিক যারা, তাদের জন্য এটা অনেক ভালো একটা রান্না, মানে তাদের তো মানে হৃদয় জয় করা যাবে এই রান্না দিয়ে। তবে আমরাও বছরে 1-2বার খেতে পারি, এটা কোনো ব্যাপার না। পরিবারের সাথে মাঝে মাঝে এই ধরনের রান্নাগুলো শেয়ার করলে অনেক ভালো লাগে। তো সব দিয়ে দিচ্ছি, আর এখানে দেখুন ওই যে ডিশটা ধুয়ে যে মশলাটা ছিল সেই মশলা পানিটা ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট 1 কাপ। কারণ এটা দমে রান্না করা হবে, এটার প্রচুর পরিমাণে পানিও বের হবে, এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি একটু ঢেকে দিচ্ছি, আমি সিল করে দেবো পরে। আমি এটা বলক ওঠার জন্য, বলক আসার জন্য আর কি একটু করে এখন চুলাটা ধরিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। এটা একটু হতে থাক, একটু পরে আবার দেখে দিচ্ছি। ফিরে এলাম, আমার সম্ভবত মাংসটা গরম মানে বলক উঠে গেছে। তা আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, একটু আমি খুব মানে আলতো হাতে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। এবার উল্টিয়ে পাল্টিয়ে নিলাম, না হয়ে গেছে। আমি এখন এটা সিল করে দিব আর কি। তো প্রথমে আমি একটু চুলাটা বন্ধ করে দিই, কারণ অনেক ভাপ উঠছে, আটা দিয়ে দিতে হবে। তো
এ পর্যায়ে একটি কাজ করে নেবেন, একটু সামান্য লবণটা চেখে নেবেন, কারণ অনেক সময় হয়তো লবণটা কম বা বেশি বেশি হলে তো আর উপায় নেই, উপায় আছে, হয়তো আলু কেটে দিতে হবে, কিন্তু কম হলে আমাকে আরেকটু দিয়ে দিতে হবে। তা আমি একটু লবণটা চেখে দেখে নিচ্ছি, তারপর সিল করে দিচ্ছি। তো আমি এখন সিল করে দিচ্ছি। আমার সিল করা হয়ে গেছে। আমি এখানে একটু দেখতে পাচ্ছি যে একটু ফাঁকা রেখে দিয়েছি, মনে হচ্ছে যে একটু গ্যাসটা যদি বের না হয়, তো যদি বাস্ট টাস্ট হয়ে যায় আমি ভয় পাই, সে কারণে একটু ফাঁকা রেখেছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনাটা বসিয়ে আলতো হাতে একটু চেপে দেব। হ্যাঁ, এখন চুলাটা ধরিয়ে দেবো এবং খুব মানে মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আলহামদুলিল্লাহ ফিরে এলাম প্রায় 1.5 ঘন্টা পর। তো হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, দেখুন। ওয়াও, অনেক সুন্দর হয়েছে এবং হয়েও গেছে। আর যখন দিয়েছিলাম তখন পাতিলটা একদম ভরা ছিল, আর এখন কিন্তু পাতিলটা একদম অর্ধেক হয়ে গেছে, কারণ চর্বি ছিল অনেক বেশি। দেখুন সিদ্ধ হয়ে গেছে, কারণ বোঝাই যাচ্ছে যে হাড্ডিগুলো আলাদা হয়ে গেছে, মানে বের হয়ে গেছে। তো আসছে আমি পরিবেশন করে। তো আমি পরিবেশন করে ফেললাম মাটির পাত্রে, অনেক সুন্দর লাগছে দেখতে। আশা করি এইভাবে রান্না করে অবশ্যই খাবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।